রান্না ছাড়াও আমি আরেকটি কাজে আনন্দ পাই, তা হচ্ছে ঘর সাজানো। আর ঘর সাজাতে আমি গাছকে গুরুত্ব দিই। আজ আমি আমার ভিউয়ারদের সাথে রান্না ছাড়াও আমার ছোট ছোট ভালো লাগাগুলো শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমার চ্যানেল শামিমাস কুকিং। ইট পাথরের শহরে ছোট্ট একটি গাছ আমার মনকে সজীব রাখে, আর এই সজীবতাকে ধরে রাখতে আমি আমার দৈনন্দিন কাজের ফাঁকে গাছের যত্ন নিই। ইনডোর প্ল্যান্টের মাঝে ঝিঝি প্ল্যান্ট আমার খুব পছন্দের একটি গাছ। একবার যদি আপনার বাড়িতে তার মন বসে যায়, তাহলে দেখবেন কোনো প্রকার যত্ন ছাড়াই সে আপনার বাড়ির শোভা বর্ধন করে যাচ্ছে। গাছের যত্ন নিতে প্রতিদিন আমি আমার গাছগুলোকে ওয়াটার স্প্রে করি, তবে সপ্তাহে অন্তত একদিন এইভাবে গোসল করিয়ে দিই। যেহেতু গাছগুলো আমি আমার ঘরে অথবা বারান্দায় রাখি, তাই গাছগুলো পরিষ্কার রাখতে হয়। এটি আমার আরেকটি পছন্দের গাছ, তবে দুঃখের বিষয় এই গাছের নাম আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন প্লিজ। এর নাম চিংড়ি কেকটাস। ছোট ছোট পাতা সারিবদ্ধভাবে থাকে। অন্য গাছের তুলনায় এই গাছটি পরিষ্কার রাখা একটু কঠিন। যতই কঠিন হোক, গাছের পরিচর্যা করে সময় কাটাতে আমার ভালো লাগে। তাছাড়া সারাদিন কর্মব্যস্ততার পর যখন একটু অবসর পাই আর চোখ পড়ে ওই গাছের দিকে, তখন যেন অশান্ত এই চোখ দুটো শান্ত হয়ে যায়। মানি প্ল্যান্ট। কখনোই এই গাছটি আমার কাছে সুন্দর হয় না, তবে আমার ছোটো বোনের বারান্দায় এই গাছটি যেন একা রাজত্ব করে বেড়াচ্ছে। আর বড় বোনের কাছে স্পাইডার। যা হোক, আমার যা আছে আমি তাতেই খুশি। সারাদিন সংসারের কাজ, এবাদত বন্দিগি, গাছের পরিচর্যা আর কুকিং চ্যানেল পরিচালনা করা, এতেই আমার সময়টা বেশ কেটে যায়। তবে এত কিছুর পর আমার আর পরচর্চা করার সময় থাকে না। পরচর্চা না করে বরং নিজের চর্চা করি, সেটাই কি ভালো নয়? গাছগুলো ধুয়ে নেওয়া হলো, এবার গাছ থেকে পানি ঝরে নিতে একটু সময় দেব। তারপর ঘরের এক কোণে গাছগুলো সাজিয়ে রাখবো। সত্যি বলছি ভিউয়ার্স, আমি জানি গাছগুলো হয়তো একসময় এতটা সুন্দর থাকবে না, কিংবা কোনোটা হয়তো আরও সুন্দর হবে। তাই নিজের এই ভালো লাগার গাছগুলো নিয়ে ভিডিও বানানোর লোভ সামলাতে পারলাম না, আর ভিডিওটি আপলোড করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবার সুস্বাস্থ্য কামনা করি। নতুন কোনো ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।